নমস্কার। আজ আমরা আলোচনা করব একদিনের শিশু থেকে যারা 5 বছর বয়সী শিশু রয়েছেন তাদের ঠান্ডা লাগার ব্যাপারে। ঠান্ডা লাগা, সর্দি কাশি বা কফ জমে যাওয়া, এই জিনিসগুলো একজন শিশুর ক্ষেত্রে যতটা যন্ত্রণাদায়ক তার থেকে বেশি যন্ত্রণাদায়ক হলো তার পিতামাতার কাছে, তার বাড়ির লোকের কাছে। তাই এই সময় এমন কিছু ঘরোয়া রেমেডি রয়েছে যে রেমেডি আপনি নিয়ে খুব সহজেই আপনার শিশুর চিকিৎসা করতে পারেন বা সাময়িক কালের জন্য হলেও তাকে বেশ কিছুটা রিলিফ দিতে পারেন। আজকের ভিডিওতে সেই বিশেষ রেমেডি সম্পর্কে আলোচনা করব, তাই ভিডিওটি দেখুন। আর পারলে ফ্যামিলি ডক্টর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই জানাই, যদি সর্দি কাশি জ্বর থাকে, ঘরোয়া রেমেডি হিসেবে আপনি অবশ্যই গরম সর্ষের তেলে রসুন ব্যবহার করতে পারেন বা গা ঘিয়ের মধ্যে রসুন ব্যবহার করতে পারেন এবং হাত এবং পায়ের আঙুলের ডগগুলি বুকে পিঠে মালিশ করতে পারেন। এছাড়া জোয়ান কিছুটা ভেজে নিয়ে সেটিকে অবশ্যই আপনার যে শিশু, সেই শিশুর যেখানে শুয়ে ঘুমোচ্ছে বা আছে তার পাশে রেখে দিন। তার যে ঝাঁঝ যেন তার নাকটা ক্লিয়ার হয়ে যায়, তাহলে অনেক সুস্থতা বোধ করবে। এছাড়া যদি জ্বর আসে, সেক্ষেত্রে স্নান করানোর বিষয়টি অবশ্যই খেয়াল করবেন। অনেকে লিকুইড প্যারাসিটামল ব্যবহার করেন, অবশ্যই করতে পারেন। তবে জ্বর অন্ততপক্ষে 101-2-এর উপরে হলেই তবেই প্যারাসিটামল ব্যবহার করবেন, নচেত একটু ধৈর্য ধরবেন, চট করে প্যারাসিটামল ব্যবহার করবেন না। এছাড়া নাক ক্লিয়ার রাখার জন্য নোজাল ড্রপ, বিভিন্ন রকমের নোজাল ড্রপ আপনি দোকানে গেলেই পেয়ে যাবেন। নোজাল ড্রপ কিন্তু আপনারা কিনতে পারেন। এছাড়া যদি সম্ভব হয়, শিশুকে আপনি কিন্তু ভাপ নেওয়াতে পারেন। যে শিশুরা ভাপ টানতে পারবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন ভ্যাপারাইজড মেশিন পাওয়া যায়, কিন্তু খুব অল্প পরিমাণে গরম করে হালকা হালকা ভাপ দিতে হবে, নচেত শিশুর মুখ চোখ জ্বালা করবে, তাদের আরও সমস্যা হতে পারে। তাই আপনাদেরকে অনুরোধ করব, সহ্যর মতো হালকা ভাপ দিন। কিংবা যাদের বাড়িতে গিজার রয়েছে, বাথরুমের দরজা এবং গর্তটি বন্ধ করে গিজারের বেশ কিছুটা জল খুলে দিন, যাতে সারা ঘর ভাপে ভর্তি হয়ে যায়। সেই মতো অবস্থায় আপনারা কিন্তু সেই ভাপ আপনি আপনার শিশুকে দিতে পারেন। ভাপ দিলে দারুণ কাজ হয়, তাই অবশ্যই। এছাড়া আপনি বিভিন্ন ঝাঁঝালো যে আমাদের মশলা রয়েছে, যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি, এছাড়া আদা, এগুলিকে জলের মধ্যে ফুটিয়ে সেই জলের ভাপ কিন্তু দিতে পারেন। এর ফলেও নাক বুজে যাওয়ার যে সমস্যা, সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনি আপনার একদিনের শিশু থেকে এই 5 বছরের শিশু পর্যন্ত এই সব ঘরোয়া রেমেডিগুলি ব্যবহার করতে পারেন। শিশুর কোনোরূপ ক্ষতি হবে না, বরঞ্চ শিশু বেশ কিছুটা রিলিফ পাবে। তবে মনে রাখবেন, যদি খারাপ কিছু দেখেন বা যদি মনে হয় যে বিষয়টি আপনার আয়ত্তের বাইরে চলে যাচ্ছে, তাহলে
ঘরোয়া রেমেডি করার আগে আপনার কাছাকাছি কোনো হসপিটাল বা ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন, নচেৎ আপনার সমস্যা হতে পারে। তবে যদি ঘরোয়া রেমেডি করে নবজাতকের যত্ন নিতে পারেন, যদি আপনি এটি মনে করেন, তবেই অবশ্যই নেবেন। আজকের মতো এই পর্যন্তই। এই ধরনের ছোট ছোট টিপস পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে থাকবেন। নমস্কার।